হয়েছে, এগুলো টাইট দেন। আমাদের ব্যাটারিটা প্রায় সেট করা হয়ে গেছে, যেটা আপনাদেরকে দেখাইতেছিলাম এতক্ষণ যাবত। আসলে প্রত্যেকটা ধাপে ধাপে এগুলো আলাদা আলাদা করে আপনাদেরকে 15 মিনিট 20 মিনিট করে দেখাইতেছিলাম। এটা দেখানোর কারণ হলো আসলে অনেকেই এই ব্যাটারিগুলো ওপেনিং ফিটিং এর বিষয়টা নিয়ে, অনেক মেকানিক্যাল সেকশনে যারা আছে, তো তাদের আসলে অনেক কিছু শিখার আছে কিংবা অনেক কিছু শিখতে চায়। তো এই জন্য মূলত এগুলো আমরা আলাদা আলাদা একদম পার্ট টু পার্ট ভাবে করা, যাতে তাদের বুঝতে সহজ হয় এবং শিখতেও সহজ হয়। হাত কোন দিক দিয়ে বেশি যায়? উড়ান আলগে দেন, ছাড়েন। হ্যাঁ, 10 সাল কই? ওই বেটা দে। তো আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ যে আমাদের ব্যাটারিটা এখন ফুললি কমপ্লিট প্যাক এবং কমপ্লিট সেট হয়ে গেছে, যেটা আপনাদেরকে দেখালাম। আসলে আমাদের ভিতরে যে ম্যাটেরিয়াল এটা চেঞ্জ হয়েছে, সেল বডি যেটা, এটা চেঞ্জ হয়েছে। আর আমাদের এছাড়া আউট যে অ্যাক্সেসরিজ ছিল সবকিছু গাড়িতে আছে। আমরা মূলত এইভাবেই কাজ করলাম। ওই সাইডে দরজাটা খোলেন, এই সাইড দিয়া। ওঠেন না, উপরে ওঠেন না। তো আমরা এখন গাড়িতে সেট করে ফেলবো। গাড়ির ফ্লোর পরিষ্কার আছে না? একটু মশা দিয়ে দেন, জায়গা তো আর পরিষ্কার করা যায় না। জুট নেন। তো মূলত এই হাইব্রিড ব্যাটারিটা গাড়ির এক্সিও ইকো এক্স ফিল্টার, এই গাড়িগুলোর হলো প্যাসেঞ্জার সিটের নিচে থাকে। হ্যাঁ, পিছনের প্যাসেঞ্জার সিটের নিচে। আর হলো আপনার, হ্যাঁ আবার পরিষ্কার করো, চেক করার কাম এটা করো। আর হলো আপনার টয়োটা নোহা, যেটাই যে এখানে আমাদের আরেকটা গাড়ি আসছে, এটা হলো জেনারেল চেক আপের জন্য আসছে। হ্যাঁ, যেহেতু আমরা এই গাড়িটার আমরা হাইব্রিড ব্যাটারি চেঞ্জ করছিলাম, বলতে আমরা চাইনিজ হাইব্রিড ব্যাটারি ইনস্টল করছিলাম। এগুলো না স্যার, এগুলো অন্য জিনিস। তো ওইটা আমরা হাইব্রিড ব্যাটারি চাইনিজ ইনস্টল করছিলাম, এটার ব্রেকিং সিস্টেমও চেঞ্জ করছিলাম। আমাদের আরও একটা গাড়ি আছে ওইখানে পিছনে। তো যে জিনিসটা হলো যে কমপ্লিট, ওই সাইড ধরেন। সব জিনিস নিয়ে পারাপারির কিছু নাই। হ্যাঁ ধরেন, বিসমিল্লাহ। ধরেন এগুলো। হ্যাঁ, আসছেন যে জাম কিরকম দেখছেন রাস্তায়? আলহামদুলিল্লাহ আমরা ব্যাটারিটা বসিয়ে ফেললাম। এখন আমাদের আনুষঙ্গিক যে জিনিসগুলো সেট আপ, এই কাজগুলো চলবে। আউট যে মালামাল কিংবা যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোর এই সেট আপের কাজগুলো চলবে। তো সামান্য কিছু হয়তো বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমরা ইনশাআল্লাহ তাহলে এর ভিতরে টেস্ট ড্রাইভের রিভিউটা আমরা রেখে দিব। হ্যাঁ, আমরা গাড়ি স্টার্টের প্রসেসিং করি, যাতে আপনাদেরকে এই স্টার্টটা আমরা দেখাইতে পারি। হ্যাঁ, চাপান এই সাইডের, এই
স্ক্রু দুটো ধরায়েন, হ্যাঁ। করছেন? যে একটা ভেন্টিলেটর আছে, ভেন্টিলেটরটা কই নেন। বুঝছেন কথা আমার? নাকি বোঝেননি? তো ওই পাশে থাকলে আপনি এখানে কি ভাবেন? তো আমরা এখন গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে দেখাই, কারণ আমাদের মোটামুটি একটু সেট হয়েছে। আমরা বাকি কাজগুলো আমাদের গাড়িটি স্টার্টের পরে আমরা ওগুলো সারবো। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের এই হলো ড্যাশবোর্ড, স্টার্ট গাড়ি। এখন আমাদের স্ক্যানিং এর কাজটা চলবে। গাড়িটা কিন্তু আমাদের যখন ব্যাটারির ইস্যু ছিল, তো আমরা গাড়িটা আর স্ক্যান করি নাই, যেহেতু কালকে আমরা চেক করছিলাম। তো আজকে আর আমরা এটা নতুন করে স্ক্যান করা হয়নি, আমাদের চেক করা হয়নি। আচ্ছা, আপনার কাজ হলো, আমাদের মনে হয় পেন্ডিং কোড ঢুকে আছে। গাড়ির ইঞ্জিন বলতেছে, ইঞ্জিনের আরপিএম একটু আপ ডাউন করতেছে। আমরা স্ক্যান করলে এটা যদিও বোঝা যাবে আমাদের। কি খুঁজতেছেন আপনি? কিসের লক আছে? এদিকে কোথাও আছে। এই যে দেখেন পেন্ডিং কোডটা, যেটা আমাদের আপনাদেরকে আগে স্ক্যান করে দেখানোর ইয়ে ছিল, সেই কোডটা আপনাদেরকে দেখাই এখন। এটা স্ক্যানিং কমপ্লিট হোক, হ্যাঁ, তারপর আমরা এটা ইয়ে করতেছি। এই কভারটা লাগান, এই কভারগুলো করেন। কি হলো জয়নাল ভাই? কভারটা লাগান ওই পাশ দিয়া। স্ক্রুগুলো লাগান। লকটা আছে কোথাও দেখেন। আর এই যে এখানের এই যে এগুলো উঠে এই জায়গায় লকগুলো করে দিন, হ্যাঁ। সেট লাগাই দিচ্ছি, ওই সেটও লাগাই দিন। আছে লক এইখানেই। আমাদের স্ক্যানিং হয়ে গেছে। এই যে দেখেন কোডটা আপনাদেরকে দেখাই, এই যে এটা পেন্ডিং কোড। এটা যে আপনাদের গাড়ি যখন আগের ইস্যুটা যখন ছিল, তো তখন এটা পেন্ডিং কোড যখন ইয়ে হয়েছে, তখন এই কোড মার লাগবে না ভাই, পরিষ্কার আছে। হ্যাঁ, না আগেও পরিষ্কারই ছিল। হ্যাঁ, তো এই হলো আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো আমাদের গাড়ি স্টার্ট। এখন আমাদের দেখার বিষয় হলো টেস্ট ড্রাইভ করে গাড়ির অবস্থা পর্যবেক্ষণ করে। চার্জ আলহামদুলিল্লাহ। রাজা মিয়া গেছে বিয়া করতে। নো ফুল কোট। এখন ব্যাটারি, গাড়ির ড্যাশবোর্ড ইভি হাইব্রিডে রেডি, সবকিছু ওকে ফাইন।
তো আমরা এখন ব্যাটারির উনি স্যার এটা দেখেন। হ্যাঁ, তো এই হলো আমাদের ব্যাটারির অবস্থা। ব্যাটারি হেলথ কি রকম, এটা কেমন? হ্যাঁ, এটা গাড়ি চালাবো, চালিয়ে আবার এটা চেক করে দিব। আপনার সমস্যা থাকা মানে আমার সমস্যা, কথা বুঝতে পারছেন? আপনি বিপদে থাকা মানে কি আমি বিপদে থাকা। আইসা কি কি বাকি আছে আর? আচ্ছা, একটু টেস্টে যাব, ঠিক আছে? আমরা এই রিভিউটা এখানে রাখতেছি। আমাদের আরো আনুষঙ্গিক কিছু টুকিটাকি কাজ, এগুলো যদিও করি বা না করি, আমরা এটা এখানে রাখতেছি। ইনশাআল্লাহ টেস্ট ড্রাইভের রিভিউটা আপনাদের সামনে নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা।